কত বেচছেন তারা নেন কোনার তারা নিছে ও মিস্ত্রি দি বেচছেন কি রে কই আছে কই মাছ কত ভাই উদয়ন এটা থেকে মাছ কাকা হয়ে মাছ জাগুর মাছ দুইটা আছে আরে হেতে মন শুরু করছিস তিনটা জাগুটা ধরেন আরে হেতে সামনে মন করে এনা একটা এর বড় জাগুটা ধরেন তিনটা জাগুর দাও এনা একটা তুই কই এলো সাইল ভাই লাগা তোরে আর রিজিকা আছে জরুরি লাগে ধরি লই দি বালাস করে তোর লাগা দড়ি আমি কইছিলাম তুই মানা গেল ধরি স্যার হইতো না ইন্ডিয়া দূরে রে অনেক দূরে ফাইনাল করতে না আরে ধরি ছাড় হইলো এই কইবি লই যাই দড়ি ধরি স্যার আছে দড়ি লই যাই কষ্ট দুনিয়ার কষ্ট বেমনে না দড়ি আছে দড়ি লই যাই দূরে গাদা এই লইও মাছ তো নাই আপনার একটা দড়ি আছে হিন্দেটা তো ইল্লাই মাছটা ছিল কোনটা ওই হিন্দে ভূবিদেটা আপনারা তো লইছো আপনারটা লই করতে আপনারটা লাগাই দেন কিচ্ছু করছে না রিজিকা আছে তুই জাগুর মাছ সাইল ভাই জাগুর মাছ ও তো তোলে তো করছে না আর ওই তিনটা জাগুর মাছ দেয়া যাইতেছে না তিনটা দুইটা বস্তা লইছে দুইটা না একটা লইছে এনা তিনটা চারটা আছে না খাও রে ভাই এনা তিনটা চারটা ওই এনা নিচে করার বলে আলে 10টা না এরা না দাও এনা চারটা আছে আর কইতাছে আর কি রে হ্যাঁ ঠিক আছে শখ আল্লাহ রিজিক দিছে রিজিক আর রিজিক আছে ইয়ানো জাগুমা সাইডে আর গুতা দেন ইয়ারা দিয়ে গুতা দেন না আমরা জাগুর মোট 5টা করছে আর নিচে গেলে আর দেখা দিলে আল্লাহ জানে এই মানে ওর গড় মর এটা ভাঙা তোর দায়িত্ব দেন কথা বলি একবার তুইলে লাইকে জানছি দায়িত্ব পালন করতে পারবি হাই কয় ফারা করো এই 6 মাস খেলাই রে 30 টাকা করে লইছে লাভ আছে 30 টাকা করে লইছে এই 5টা কি দিছ না একবার দুই মাস তুইলে লাভ আছে হ্যাঁ আমি তুলছি ও শীতের লেগে তো উড়ে না সাগরে 300 গ্রাম শীতের লেগে উড়ে না এ দূরে দূরে খাড়িটি আমরা খাড়ির যে দূরে তো হইছে সজিবে দিন দিবাইছে দূরে দূরে যাবেন কা এবার দিকে ছোড়ো সজিবে দিন দিতে শুরু শুরু যাইছি এ রাখবুল্লাহ পানি নামলে ভালো লাগে তো জাগো রে এটা টান টান আমি মাছ না পাইছি না তেলাপিয়া দুইটা হইল মাছ আছে বড়নি এদিকে শুরু এমনি জিওল মাছ আছে নি রে কোনো তেলা ভাই হাজার কিছু নেই কড়া এই সৌদি বেরে আরে ইয়ার নাইমার একটা থাকবে বড় বাবা সব হেড নাইমার এটা আর বড় শিয়া গেছে তো ওমার কত জাটা লইছেন ধরিটা ও জাগুর আরেকটা বড় এটা বড় একটু বড় ওই আরে আরে দুই না যাইতো না যাইতো না না যাইতে না আর ভাঙা নাই জাগুর ছড়া আরে হাতে মুনচুরি করছে সাতটা আমার রিয়েলটা আইছে তোমার রিজিক আছে আর কি যেমন হেডিং এর না মাছটি এইটা আইছে দেখে না হেদিন না মাছটি দিলা না হেদেছি না সাতটা এক কেজি হইব তুই আর একটা ওই আর দুইটা দিয়ে দিত এই যে আর মাছটা নিচে আর দুইটা আছে অন্য মাছ নাই তো না ওদের জাগুরটি আমরা ইয়াতে গুতা দেন না আবার কাটা করে হিংমাস টিংমাস থাকলে আমার হ্যাঁ রিং মাছে গায় দিলে গেছে আমার এই মাছ গাই দিলে আমার কিছু না আমার এই মাছ নাই এটা ওই আরেকটা বাড়িছে ইয়া কয়টা হইছে সাইটটা এটা তো হিন্তি ঘুরে হ্যাঁ এই মোর 7টা হইব এই দিলি 7টা আল্লাহ দিছে জাগুর মা এরকম জাগুর মাছ তো কোনদিন করছে না মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালো মাছ জিএটা ভাগ্যতা আছে জিএটা আনে ভাগ্য তোমরা যে বেশি মাছ হইছো আমি কম পাইছি দুইবার হিসাব করছ না এতলা করে দুইবার হইলে কত হয় আর ওরা তুলতে না শীতে লেগে না তুলতে এত কি ভাই তোমরা শীতে লেগে না তুলতে এখন একতলা এতলা আবার ডাবল হইবে আলাইতলা হ্যাঁ কিছু কম পাইবা না না এরম ভাবা যায় নাকি এই যে এর কপালে আর কি আগাইতে তার তার একটু লই লোকে লেন নাই বিটানতে লেন নাই দি আরে রাখ ধইরা আনতাম নাই রে কেমনে আরে ছাড় তুই লেলে সেটা কেন ওর না ইয়ার সলতা দিয়ে ফেললে ও আরেকটা আছে জাগুর আরেকটা আছে আসছেটা হইছে আর সেটা জাগুর মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার নাতিনে দইছে নাতিনের বাড়ি তো মাছ না টানবেন নিয়ে হ্যাঁ টানবিরা আইছে আইছে বিকেলে রে রে জগে আও ইতে কই মাছ তাই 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 দাঁড়ান দাঁড়ান কিটা আনতাম ডান দিয়া আর আছে এড়িয়ে দে এমনি বলো যাম মুই তার ইয়ার এই কে বেলা আলি দিয়ে কি করে সৌলা নাই মে লাগাই দিয়ে দড়িটা আমি পারি না তো দড়ি লাগাইছা আনা কিন্তু আমি দড়ি লাগাই দিবেন নি আমি আমার মাইরা লাগে তো আমি দড়ি লাগাইতে পারি না তো হুবি দিয়া কইরা কই সোবরাটার হুবি আও কই এনে একটা কই আছে না এই যা এটা কই মাছ এটা কই একটা এটা কই মাছ ওই কই এটা এটা কই এটা নিচে নিচে এটা তো মরছি আমি এডি রাখিয়াই ভাই হ্যাঁ ওই কয়টা পড়ছে সারা সুরগা ওই একটা আছে তো ওই ছোটটা এটা লারা দাও না সামনে লারা দাও ভাঙা তিন নাই নামাই দিয়া আমি সাইড করি